কারখানা তৈরি ও গাছ কাটার প্রতিবাদে রাস্তা কেটে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা গ্রামবাসীদের দাবি এই এলাকায় কারখানা তৈরি হলে এলাকার পরিবেশ নষ্ট হবে এলাকায় কারখানা তৈরি ও তার জন্যে গাছ কাটার প্রতিবাদ করে রাস্তা কেটে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা ঘটনাটি ঘটেছে দেগঙ্গা ব্লকের শেতপুর গ্রাম পঞ্চায়েত ও কোটরা গ্রাম পঞ্চায়েতের সীমান্ত এলাকায় গ্রামবাসীদের অভিযোগ একটি বেসরকারি সংস্থা হাসপাতাল ও ল্যাবরেটরির বর্জ্য পোড়ানোর জন্য একটি কারখানা গড়ার কাজ করছিল কারখানার জন্য তিরিশটি গাছ কাটারও প্রস্তুতি চলছিল এরই প্রতিবাদে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা তাদের দাবি এখানে কারখানা গড়তে দেবে না কারখানা গড়ে উঠলে এলাকার পরিবেশ নষ্ট হবে এটা আজ থেকে দু বছর আগে থেকে শুনছি কিন্তু এই এক মাস ধরে শুনছি এটা বেশি উত্তেজনা হয়ে গেছে ব্যান্ডেড পড়ানো কারখানা হবে সমস্ত নার্সিংহোমের তার জন্য এরা কাজ ইতিমধ্যে চালু করে দিয়েছে শয়ে শয়ে গাছে দাগ দিয়ে দিয়েছে এই গাছগুলো কাটা হবে তার জন্য আমরা পঞ্চায়েতকেও জানিয়েছি পঞ্চায়েত সকালে এসে ডাইরেক্ট বলে দিল আমার পঞ্চায়েতের উপর দিয়ে কাজ কোনো মতেই হতে দেওয়া যাবে না দাগ দিয়েছে গাছগুলো কেটে ফেলা হবে প্রায় ছয় ছয় গাছ আছে কেটে ফেলে রাস্তা হবে আর এই হাসপাতালের যে কাপড় যা নোংরা আছে সেগুলো কেনে পোড়ানো হবে আর এই চা চারিদারে চাষ চাষ হচ্ছে ধোঁয়াগুলোর জন্য কোনো চাষ করতে পারবে না গ্রাম আছে আমরা তো থাকতেই পারবো না এ বিষয়ে দুই পঞ্চায়েত প্রধানের দাবি গ্রামবাসীরা না চাইলে কারখানা হবে না প্রধান হিসেবে পদক্ষেপ জানিয়েছি ওখানে কোনো নোংরা জিনিস আমরা করতেই দেবো না প্লাস গাছ আমরা কাটতে দেবো আমার পঞ্চায়েতের এরিয়ায় আমি কোনো নোংরা জিনিস ব্যবহার করতে দেবো না গাছও কাটতে দেবো না গাছ কোনো মতেই কাটতে দেবো আরে বাবা জনপ্রতিনিধি আমি জন জনগণের যে বক্তব্য থাকবে আমারও সেই বক্তব্য ওদের মতামত আমারই মতামত সেটা প্রায় বছর দুই হয়ে গেল সেই হিয়ারিংয়ে সমস্ত মানুষ একমত হতে পারেনি যার জন্য আমরা পারমিশনটা দেইনি এতদিন ধরে আটকে রেখে দিয়েছি তারপর যথারীতি ওরা জমি কিনে চলে জমি কিনতেই পারে জমি ডেভেলপ করতে পারে জমি কাটাদের দিয়ে ঘিরতে পারে সেটাতে তার ল্যান্ড সে করতে পারে সে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই করতে পারে যথারীতি ওরা ট্যাক্স কেটেছে সেটা কেটে ওরা ওরা মিউটেশনের জন্য যদি এলাকার মানুষ ক্ষুব্ধ হয় আমরা এলাকার মানুষকে চটিয়ে কিছু করব না রিপোর্ট নিউজ দে গঙ্গা